ফাইনালি আজকে আমার পাখি ডিম দিয়ে দিল। জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। হলুদ ফুলের কাছে আবার লাল ফুল ফুটেছে। ডেইলি ডিউটির মতো চলে যাচ্ছিলাম আমি মাঠের দিকে। চাউমিন গাছটাও দেখলাম দেখতে দেখতে বড় হয়ে গেছে। তারপর আমি ওদেরকে দেখে নিলাম। মাঠে আড্ডা মারার মতো কেউ ছিল না, তাই বাড়ির দিকে চলে আসলাম। পায়রাটাকেও কিছু খাবার দিয়ে তারপর আমার ম্যাঙ্গোর সাথে টাইম পাস করছিলাম। ম্যাঙ্গো একটু একটু উঠতে পারে, তাই আমি ওর পায়ে রশি বেঁধে রেখেছিলাম। আর বেশিরভাগ কিন্তু ও আমাদের ঘরেই ছাড়া থাকে। তারপর ওকে ওর মতো রেখে খাঁচাটাও রেখে দিলাম। আর কালকে আমি যাবো আমার পাখির জন্য খাবার। আর আমার ভিডিও কিন্তু অনেক কেউই দেখে, তাও কেউ লাইক করে না। আমি আমার পাখিকে লক্ষ্য করছি বেশিরভাগ টাইম হাড়ির ভিতরে ঢুকে বসে থাকে। সরি, এখনো ডিম দেয়নি। সাবস্ক্রাইব